ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ইজি রেসিপি বাই দি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কাঁঠালের স্বাদ ঠিক রেখে সারা বছর সংরক্ষণ করা যায়। তার জন্য আমি একটি কাঁঠাল নিয়েছি, আর এই কাঁঠালের কোয়াটা তোলার জন্য অবশ্যই সরিষার তেল হাতে মেখে নিতে হবে। আর চাইলে আমার মতো হ্যান্ড গ্লোভসও ইউজ করতে পারেন, এতে করে হাতে তেল মাখামাখির কোনো ঝামেলা নেই। কাজ শেষ হলে হ্যান্ড গ্লোভস খুলে ফেললেই হয়ে যাবে। যদিও আমার এই হ্যান্ড গ্লোভসটা একটু বড় হয়েছে, এটা কোনো ব্যাপার না, কাজ হইলেই হলো। এবার আমি কাঁঠালটিকে ছুরি দিয়ে খোসার ওপরে লম্বা করে কেটে নিব। কেটে নেওয়ার পরে আমি এক সাইড থেকে এইভাবে টেনে টেনে খোসাগুলো ছাড়িয়ে নিব। আর কাঁঠাল যেহেতু অনেক নরম হয়, তাই সহজে এই খোসাগুলো উঠে আসে। এবার আমি এক সাইড থেকে এইভাবে কোয়াগুলো উঠিয়ে নেব। আমি এখানে যথেষ্ট পরিমাণ কাঁঠালের কোয়া উঠিয়ে নিয়েছি। এবার আমি সারা বছরের জন্য কিভাবে সাথে ঠিক রেখে কাঁঠাল সংরক্ষণ করা যায় সেটা দেখাবো। আর কাঁঠাল সারা বছর সংরক্ষণের জন্য অবশ্যই কাঁঠালের কোয়া থেকে বীজগুলো বের করে ফেলতে হবে। আর আমি এবার দেখাবো কিভাবে খুব সহজে কাঁঠালের কোয়া নষ্ট না করে বীজগুলো বের করে ফেলা যায়। তার জন্য এইভাবে একটি ছুরির সাহায্যে কোয়ার এক পাশে কেটে সহজেই বীজগুলোকে বের করে নেওয়া যায়। দেখুন ভিউয়ার্স, এতে করে কাঁঠালটা একদম নষ্ট হয় না, কাঁঠালের কোয়াগুলো ভালো থাকে। আমি যতগুলো কাঁঠালের কোয়া সারা বছর সংরক্ষণ করব, ঠিক ততটা পরিমাণ কাঁঠালের কোয়া থেকে বীজগুলো বের করে নেব। আমি এখানে যতটুকু কাঁঠাল সংরক্ষণ করব ততটা পরিমাণ কাঁঠালের কোয়া থেকে বীজগুলো বের করে নিয়েছি। আমি কাঁঠাল সংরক্ষণের জন্য একটি বক্স নিয়েছি। এবার আমি এই বক্সের নিচে টিস্যু বিছিয়ে দিব। দেওয়ার পরে এবার আমি বিচি বের করা কাঁঠালগুলো এর মধ্যে ছড়িয়ে দিব। দেওয়ার পরে এবার আমি আবারও এর উপরে টিস্যু বিছিয়ে দেব, কাঁঠাল ছড়িয়ে দিব। একইভাবে আমি আবারও এর উপরে টিস্যু বিছিয়ে দেব। আমি যতটুকু পরিমাণ কাঁঠাল সংরক্ষণ করব তার জন্য যতটুকু পরিমাণ কাঁঠাল বক্সে রাখা যাবে টিস্যু বিছিয়ে আমি একটা করে লেয়ার দেওয়ার পরে আমি আবারও টিস্যু বিছিয়ে দেব। যতগুলো টিস্যু হবে ততগুলোই কাঁঠালের লেয়ার হবে। শেষের স্টেপে আমি টিস্যু বিছিয়ে আমি আর কোনো কাঁঠাল রাখবো না। এবার ঢাকনার মুখটা খুব ভালোভাবে লাগিয়ে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আর এইভাবে কাঁঠাল ডিপ ফ্রিজে রেখে দিলে সারা বছর এই কাঁঠালটা ভালো থাকবে। আর এইভাবে ডিপ ফ্রিজে কাঁঠালটা সারা বছর সংরক্ষণ করা যায়। তার জন্য অবশ্যই কাঁঠালের কুয়া থেকে বীজগুলো বের করে ফেলে দিতে হবে, না হলে কাঁঠালের স্বাদ নষ্ট হয়ে যাবে। এছাড়াও নরমাল ফ্রিজে কিভাবে এই কাঁঠালের কোয়া 15 থেকে 20 দিন সংরক্ষণ করা যায় সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এরকম একটি বক্স নিয়েছি এবং যতটুকু পরিমাণ আমি নরমাল ফ্রিজে রেখে দেব ঠিক ততটুকু পরিমাণ দিয়ে বক্সটা ভরিয়ে দেব। এখানে কোনো টিস্যু ব্যবহার করার প্রয়োজন নাই। কাঁঠাল বক্সে রাখার পরে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে মুখটা আমি লাগিয়ে দিব। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে বক্সের ঢাকনার মুখ যেন কোনোভাবেই খোলা না থাকে। যদি খোলা থাকে তাহলে কাঁঠালের গন্ধে ফ্রিজে রাখা সকল খাবার নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই নরমাল ফ্রিজে কাঁঠাল সংরক্ষণ করার জন্য আপনাকে বক্সের মুখটা খুব ভালোভাবে লাগিয়ে রাখতে হবে, যাতে কোনোভাবে কাঁঠালের গন্ধ নরমাল ফ্রিজের মধ্যে না ছড়ায়। আর এইভাবে নরমাল ফ্রিজে আপনারা কাঁঠাল 15 থেকে 20 দিন এবং ডিপ ফ্রিজে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করি যারা কাঁঠাল খেতে ভীষণ পছন্দ করেন তাদের জন্য ভিডিওটি উপকারে আসবে। আর এরকম ভিডিও যদি আপনি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।